তো বন্ধুরা, বদলগাছি ফিশিং লাইভ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমি খুবই উন্নত মানের ট্যাংরা মাছ বা শিং মাছ ধরার টোপ তৈরি করব। তো এক বন্ধু চেয়ে পেরেছিলেন যে কীভাবে এই টোপটা তৈরি করবেন, তাই আমি খুব সহজ উপায়ে এই টোপটা তৈরি করার ভিডিও দেখাবো আজকে। দেখুন উপাদানগুলো। টোপ তৈরি করতে লাগবে ছোট মাছ, ডাঁড়কা বা ময়া মাছ হলে ভালো, ডেরকা মাছ সবচেয়ে ভালো, তাই এটা ডাঁড়কা মাছ ব্যবহার করব। তার সঙ্গে পুঁটি মাছের শুটকি অথবা যে কোনো একটা ছোট মাছ ব্যবহার করলেই হবে, শুটকিটা ব্যবহার করা খুবই ভালো। আর আর তার সঙ্গে এটা হচ্ছে শিশুর তেল, খুবই দামি তেল, এটা অনেক দাম, প্রায় 4200 টাকা কেজি। আমি এটা অল্প একটু কিনে রাখছি, এটা খুবই পরিমাণ কম দিলে হয়। আর লাগবে হিং, এটা একটা ইন্ডিয়ান ফিশিং হিং। ট্যাংরা মাছ ধরার জন্য বিশেষ করে এই 4টা জিনিস ব্যবহার করলে হয়ে যাবে। তো এগুলো আমরা মিক্সার করা এখন দেখব টোপটা কীভাবে তৈরি করব, সেটা সকলে মিলে এখন দেখুন। আমরা প্রথমে আগে ছোট মাছ নিয়ে নিব। খুব ভালোভাবে ফিনিশিং করতে হবে। তো তারপরে আমি এই ছোটো মাছের শুটকি কিছু পরিমাণ দিয়ে দিব। এটা পুঁটি মাছের শুটকি, ওগুলো পরিমাণ এইটুকু দিলেই হয়ে যাবে, অত বেশি লাগবে না। বাটা কমপ্লিট। এটা একটা ভালো পাত্রে উঠায় নিচ্ছি। তো যেটা আছে এটা গুড, এটা দিয়েও মাছ ধরবে, কিন্তু এর সাথে আর একটা পাউডার, এই পাউডারটা মিক্স করলে বেটার, একটু ভালো হবে। তো এই যে দেখেন প্যাকেটটা ভালো করে, এটা যে কোনো মুদির দোকান, বেনাতার দোকানে পাওয়া যাবে। তো এটা পাউডারের নাম হচ্ছে সান হিং। এই সান হিং পাউডারটা সামান্য পরিমাণ দিতে হবে। এই সান হিং বেশি পরিমাণ দেওয়ার দরকার নাই, অল্প পরিমাণ, এইটুকুই থাক। আর বাটিটা আমি হাফ টাইট করে রেখে দেব, দিয়ে একটু মিক্সার। তো এটা একটা বেস্ট টুপ হচ্ছে বেটা। তো এই শিশুর তেল বেশি পরিমাণ প্রয়োজন নাই। তো ট্যাংরা মাছ, শিং মাছ অর্থাৎ ক্যাটফিশ মাছের জন্য এই তেলটা একদম খুবই গুরুত্বপূর্ণ তেল। এই তেলটা একটু দিয়ে দিব, দিয়ে এখন মিক্সচার। তো এই টোপে যদি নদী বা পুকুরে একটা ট্যাংরা থাকলে ওই আশপাশ একটা ট্যাংরাই আসে ধরবে, কোনো টেনশন নাই। তো বন্ধুরা, এই যে বাটা তৈরি করা হয়েছে, তো চলুন আমরা মাছ ধরা দেখি কীরকম মাছ হয় এই বাটা দিয়ে। আজকে সময় খুবই কম, তাই অল্প দিয়ে একটা মাছ ধরা দেখে বাদ দিব। পরবর্তীতে এই বাটা দিয়ে আমি একটা বড় মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আজকে যেহেতু টিপস দেওয়া হলো বাটা তৈরি করা, তার সঙ্গে কয়েকটা মাছ ধরে দেখে এই ভিডিওটা শেষ করব। তো আমি কয়েকটা মাছ ধরা দেখাবো, চলুন।
খাবার তো দিচ্ছেন তো এটি হবে। ট্যাংরা মাছ একটা ফোন হ্যাঁ ট্যাংরা মাছ ধরে বেড়ানো তাই দেখ এতক্ষণ পর ভিডিও হচ্ছে তো হুম বাপো এটা বড় ট্যাংরা না খাদ্য নাই তো ঘাত আগে এক জায়গায় দুটো কাট দেবো বুঝছেন দিয়ে ফেলাম ফেলে ফসকে চলে যাবে কারণ প্রচুর কাজ কাজের সময় এই সময় মনে করো কমেন্ট করে চাষে বুঝছেন 3-4 ঘন্টা চাষে এখন না দিলে তো बाप को बहुत फायदा होता है इसे डाल डाल তো বন্ধুরা যে 5টা ট্যাংরা মাছ আমরা ধরা দেখালাম তো আজকে সময় নেই অন্য একদিন আবার এই বাটা দিয়ে আমি আরও অনেক মাছ ধরে দেখাবো তো আজকে এই 5টা ধরে দেখালাম নমুনা স্বরূপ যে একটা কথা এই বাটা যে উপাদানগুলি আমি দিলাম এই উপাদানগুলো দিয়ে যদি এই টোপ তৈরি করা যায় তো যদি একটা ট্যাংরা মাছ পুকুরের বা বিলেত নদীর থাকে সেই মাছটা ধরবে এটা শিওর। তো ওকে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে। আর আমি জানি সবাই ট্যাংরা মাছ ধরতে এই পদ্ধতিটা আবার ব্যবহার করবেন। ওকে ধন্যবাদ।